8GB র্যামের প্রাইস হচ্ছে মাত্র 13,490 টাকা। আপনি ঠিকই শুনেছেন, 8GB র্যাম 128GB রম মাত্র 13,490 টাকা। এটা কিন্তু ভার্চুয়াল র্যাম সহ কিন্তু বলি নাই, আমি ডিরেক্ট 8GB র্যাম 13,490 টাকা এবং 8GB র্যামের সাথে আপনি আরো 8GB র্যাম এক্সপেন্ড করতে পারবেন। টোটাল 16GB র্যামের ডিভাইস 13,490 টাকায় পাওয়া যাচ্ছে। অবিশ্বাস্য প্রাইস, মানে অবিশ্বাস্য প্রাইস। মানে এই যে বাংলাদেশে এরকম প্রাইসে এরকম কোন র্যাম আপনি ভুল বলতেছেন, পুরো ওয়ার্ল্ডের ভিতর আপনি দেখাতে পারবেন না 8GB র্যামের ফোন মাত্র 13,490 টাকায়। এইটার যে পিছনে যে স্টাডি গ্লাস, মানে এইটাতে যদি আপনি যদি এইভাবে স্কেচ করেন না, মানে এইভাবে যদি স্কেচ করেন, দেখেন আমি কতগুলো স্কেচ কিন্তু এটার ভিতরে দিয়েছি। আপনি জাস্ট এই যে হাত দিয়ে জাস্ট এইভাবে মোছা দিবেন। ওয়াও, দারুণ একটা ব্যাপার কিন্তু এটা। এই প্রোডাক্টের কিন্তু আসলে স্টক কিন্তু মানে অনেক দিন যাবতই আসলে নাই অবস্থার ভিতরে চলতেছে, কারণ যেই পরিমাণ আসলে কাস্টমারের ডিমান্ড সেই পরিমাণ আমরা প্রোডাক্টটা দিতে পারতেছি না। এটার সাথে আমরা গিফটটা দিচ্ছি কিছু গিফট, যেমন তার মধ্যে রয়েছে এই যে OnePlus এর ইয়ারবাডস। আপনারা জানেন এই ইয়ারবাডসটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি ইয়ারবাডস, এবং সাথে কিন্তু রয়েছে যে এখান থেকে স্মার্ট ওয়াচ, এবং এখানে যে কুপন লটারি, এবং সাথে কিন্তু রয়েছে এখান থেকে ব্যাগও কিন্তু আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর টেকনোর নতুন ভিডিও মানে কিন্তু হচ্ছে নতুন কিছুতে, সেই নতুন ধারাবাহিকতায় টেকনো কিন্তু মার্কেট কাঁপানোর মতো আরো দুইটি ডিভাইস কিন্তু আপনাদের সামনে নিয়ে আসতে চলেছে। তো সেই ডিভাইসটাই আজকে আপনাদের সামনে আনবক্সিং করব, এবং পাশাপাশি এই ফোনটার কেমন প্রাইস করা হয়েছে এবং ফোনটার ডিজাইন কেমন সেই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই ফুট ওভার ব্রিজের ঠিক হাতের বাম পাশে। আর এই শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই শপের ভিডিও অনেকেই দেখেছেন, তো আশা করব হচ্ছে কি আপনারা এখন যারা এই ভিডিওটি দেখতেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেকনোর যে নতুন যে মডেলটি নিয়ে আসছে আমাদের হাতে, টেকনো স্পার্ক সিরিজের ধামাকা যে ডিভাইসটি স্পার্ক 10C, সেটারই আজকে আনবক্সিং রিভিউ হবে, এবং এই ফোনটার কত টাকা প্রাইস এবং ফোনটার কেমন ধরনের কনফিগারেশন দেওয়া আছে সেটাই আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন শুরু করা যাক আমাদের এই 10Cর আনবক্সিং রিভিউ। ওকে, তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এটার হচ্ছে দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 8GB র্যাম, একটি হচ্ছে 4GB র্যাম। দুইটি ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসে। তো আমরা ফার্স্টেই হচ্ছে দেখবো হচ্ছে 8GB র্যামের যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ফোনটি আমরা একটু আনবক্সিং করব। ওকে, যাই হোক, আমরা ফার্স্ট টাইমে বক্সটার উপরের পার্টটা ওপেন করলাম, দেন হচ্ছে আমরা যাব হচ্ছে ফোনটাতে সরাসরি। ওকে, তো ফোনটাতে যাওয়ার আগে আমরা একটু দেখে নিই ফোনের বক্সের ভিতরে এই ফোনটাতে কি দেওয়া আছে। আচ্ছা, বক্সে দেওয়া আছে ফার্স্টে হচ্ছে একটি চার্জার টাইপ-C পোর্টের, এবং সাথে হচ্ছে রয়েছে একটি হেডফোন এবং সিম ইজেক্টর পিন, এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটি ব্যাক কভার। ওকে, যাই হোক, এখন আমরা দেখে নিব হচ্ছে ফোনের বাকি যেসব দিকগুলো রয়েছে। তার মধ্যে হচ্ছে প্রথমেই দেখবো হচ্ছে আমরা ফোনের ডিজাইনটা যদি দেখেন, খুবই প্রিমিয়াম একটি ডিজাইন কিন্তু এই ফোনটাতে করা হয়েছে, এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু এই ফোনটিতে পিছনে 16 মেগাপিক্সেল ডুয়াল রিং ক্যামেরার একটি সেটআপ, এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে এখানে টাইপ-C চার্জিং পোর্ট এবং ডুয়েল স্টুডিও স্পিকার, এবং তার পাশাপাশি রয়েছে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এবং এটার হচ্ছে 8GB র্যাম 128GB রোম, এবং 8GB র্যামের সাথে কিন্তু আরও 8GB র্যাম কিন্তু এক্সটেন্ড করার কিন্তু সুবিধাও কিন্তু এটাতে আমরা পেয়ে যাচ্ছি, এবং টোটাল র্যাম হবে হচ্ছে 16GB 128GB। ভাইয়া, প্রাইসটা কি আপনাদেরকে একটু বলবো? প্রাইসটা বলার আগে ভাই ভিতরে কি আছে একটু দেখান না, একটু অন করে দেখান আমাদের। আচ্ছা, যাই হোক, আমরা ফোনটা একটু অন করব। এই যে স্পার্ক 10C যেটা, প্রাইসটা শুনলে কিন্তু ভাই অনেকে আসলে মানে বিশ্বাস নাও করতে পারেন, আসলে অবিশ্বাস্য একটা প্রাইস। মানে এটা ভিউয়ার্স, এর মধ্যে কিন্তু মেনশন করে দেওয়া আছে এখানে 16GB র্যাম, 16GB র্যাম, 8GB র্যাম, এবং আরো 8GB এক্সটেন্ড করে কিন্তু আপনারা 16GB র্যাম করতে পারবেন। আর প্রাইস শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি, আপনারাও অবাক হবেন। তো এইটার আমরা একটু ওপেন করে একটু দেখে নিব। ফার্স্টে এই ফোনটার হচ্ছে ক্যামেরাটা কেমন এবং এটার টাচ রেসপন্সটা কেমন। এটা 90 হার্টজ স্ক্রিন রিফ্রেশ দেওয়া, এবং এটার ক্যামেরাতে দেওয়া আছে ফ্রন্ট 8 মেগাপিক্সেল এবং রিয়ারে হচ্ছে 16 মেগাপিক্সেল। যাই হোক, ফোনটি কিন্তু আমাদের দেখতে পাচ্ছি ফোনটি কিন্তু ওপেন হয়ে গেছে, এবং ফার্স্টে যে জিনিসটা আমাদের চোখে পড়ার মতো বিষয়টা সেটা হচ্ছে এইটার যে টাচ রেসপন্স, এটা 90 হার্টজ স্ক্রিন রিফ্রেশ, এবং পাশাপাশি দেওয়া আছে কিন্তু
8GB র্যাম তো বললামই, এবং এটাতে প্রসেসর ব্যবহার করা হচ্ছে ইউনিসকের টাইগার T606 একটি প্রসেসর, যেটা কিনা আপনি গেমিংও যদি করতে চান খুব ভালোভাবে আপনারা এটাতে খুব সুন্দরভাবে গেমিং করতে পারবেন। এবং যেটি বললাম 8GB সাথে হচ্ছে 8GB এক্সপান্ডেবল, মানে টোটাল 16GB 128GB স্টোরেজ, 5000 mAh ব্যাটারি এবং অ্যান্ড্রয়েড ভার্সন 12, এবং তার পাশাপাশি কিন্তু ব্যবহার করা আছে টাইপ সি চার্জিং পোর্ট, আমি আগেও বলেছি। আচ্ছা, এবার আসা যাক ফোনটার একটু প্রাইজের ব্যাপারটাতে। 8GB র্যামের প্রাইস হচ্ছে মাত্র 13,490 টাকা। আপনি ঠিকই শুনেছেন, 8GB র্যাম 128GB রম মাত্র 13,490 টাকা। এটা কিন্তু ভার্চুয়াল র্যাম ছাড়া, মানে ভার্চুয়াল র্যাম সহ কিন্তু বলি নাই, আমি ডিরেক্ট 8GB র্যাম 13,490 টাকা, এবং 8GB র্যামের সাথে আপনি আরও 8GB র্যাম এক্সপেন্ড করতে পারবেন। টোটাল 16GB র্যামের ডিভাইস 13,490 টাকায় পাওয়া যাচ্ছে। অবিশ্বাস্য প্রাইস, মানে অবিশ্বাস্য প্রাইস, মানে এই যে বাংলাদেশে এরকম প্রাইসে এরকম কোন র্যাম আপনি ভুল বলতেছেন, পুরো ওয়ার্ল্ডের ভিতর আপনি দেখাতে পারবেন না 8GB র্যামের ফোন মাত্র 13,490 টাকায়, এবং আরো 8GB বাড়াতে পারবেন। এবং টেকনোর মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মানে পক্ষ থেকে 8GB র্যাম যে আসলে এত কম দামের ভিতরে নিয়ে আসে, ভিউয়ার্স এটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে টেকনো, যে আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে তাদের জার্নিটা হচ্ছে এবার নাম্বার 1 হওয়ার জার্নি। সো ওই নাম্বার 1 জার্নি হওয়ার জন্য টেকনো যা করা লাগবে তাই করতেছে। মানে বাজেট ফ্রেন্ডলি ডিভাইস কাকে বলে, মানে তাদের কথা হচ্ছে ভাই অন্য কোনো ব্র্যান্ডে এটা ধারে কাছে আসতে পারবে না, এই হচ্ছে মূল ব্যাপারটা। আচ্ছা ভাই, এটা কি ফ্রন্টে কি ফ্ল্যাশ আছে? হ্যাঁ, এটা তো ফ্রন্টে খুব সুন্দর ফ্ল্যাশ লাইট দেওয়া আছে। আপনাদেরকে এটার ক্যামেরাটা যদি একটু দেখাই, এই হচ্ছে এটা রিয়ার ক্যামেরা, আর এই হচ্ছে এটা ফ্রন্ট ক্যামেরা, এবং ক্যামেরা তো কিন্তু দেওয়া আছে এখানে স্লো মোশন। এবং মোস্ট ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে এই ফোনটাতে যদি আপনি ছবিও তুলতে চান, আপনি রাতের বেলা সুপার নাইট মোড ব্যবহার করতে পারবেন ফ্রন্ট ক্যামেরায়, এবং ব্যাক ক্যামেরাতে আপনি নাইট মোড ব্যবহার করতে পারবেন। এবং খুবই সুন্দর কিন্তু এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধাটাও কিন্তু আছে। এখানে আপনি আপনার মন মতো করে ফ্ল্যাশ লাইটটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, মানে চাইলে একটু আলো কমিয়ে বা বাড়িয়ে আপনি আপনার মন মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এখানে কিন্তু প্রো মোড দেওয়া আছে, যারা প্রফেশনাল ফটোগ্রাফার আছেন তারা কিন্তু আপনারা এই প্রো মোড ব্যবহার করে এবং স্লো মোশন পেয়ে যাবেন, এবং ক্যামেরাতে আরও অসংখ্য ফিচার দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, তো এই ফোনটি হচ্ছে 8GB র্যামের, এই একটি কালার আমাদের হাতে চলে আসছে, ব্লু কালার যেটাকে বলে মেটা ব্লু কালার। তো এইটা কিন্তু স্টক কিন্তু একেবারেই সীমিত স্টক পাবেন। কাস্টমারের যে আসলে ডিমান্ড এই মুহূর্তে অলরেডি আমরা যেই পরিমাণ সারা অলরেডি পাচ্ছি, তো মনে হয় না যে আসলে আপনাদেরকে আসলে খুব বেশি প্রোডাক্ট দিতে পারবো, কারণ যারা ভিডিও বাদেই যে আমাদের যেই পরিমাণ কাস্টমার আসলে এটার জন্য মানে আগ্রহী হচ্ছে, তো তাতে করে বোঝাই যেতেছে আসলে প্রোডাক্ট কিন্তু ওইরকম আপনাদের ডিমান্ড অনুযায়ী পাবেন না। তো আমি এই জন্যই বলবো যে আপনারা যে ভিডিও যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই কল করে আসবেন যে ভাইয়া প্রোডাক্টটা কি স্টকে আপনাদের আছে কিনা, কারণ বুঝতেই পারতেছেন যে 8GB র্যামের ফোন 13,500 টাকায় পাবলিক যে আসলে কিভাবে এটা কিনবে। ওকে, আচ্ছা, যাই হোক, তো এই ডিভাইসটার সাথে কিন্তু আমাদের শপের পক্ষ থেকে গিফট হিসাবে পেয়ে যাবে হচ্ছে খুবই অল্প কিছু কাস্টমার এই টি শার্টটা পেয়ে যাবে। ফার্স্ট কিছু কাস্টমার একটা টি শার্ট পেয়ে যাবে, এবং এখানে একটি কুপন লটারি পেয়ে যাবে, এবং একটি গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবে। এবং কুপন লটারিতে থাকবে হচ্ছে এখান থেকে আপনি জিতে নিতে পারবেন পাওয়ার ব্যাংক আছে, ইয়ারবাডস আছে, মানে যে কোনো একটা নিশ্চিত গিফট, অথবা মানে 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত এখানে কুপনে আপনার জেতার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে, ক্যাশব্যাক, মানে কিছু না কিছু আপনি পাবেন। ওকে, তারপরে আমরা কিন্তু 8GB র্যাম এবং আরো 8GB আর 16GB র্যাম 128GB রোমের ফোনটা কিন্তু 13,490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটার মধ্যে কি অন্য কোনো ভেরিয়েন্ট হয় ভাই? হ্যাঁ, এটার আরো একটি ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 4GB 128GB, এবং 4GB 128GB তো কিন্তু আপনি 4GB র্যাম কিন্তু এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 8/128 মাত্র 11,990 টাকা, মাত্র 11,990 টাকায় 4GB প্লাস 4GB টোটাল 8GB 128GB, এবং সেম কনফিগারেশন, সেম ক্যামেরা, সেম ব্যাটারি, সেম আউটলুক, সবকিছুই সেম। 4GB 128GB মাত্র 11,990 আমি একটু বলে দিই, 11,990 টাকার মধ্যে ভিউয়ার্স 4GB আরো 4GB বাড়িয়ে 8GB এবং 128GB র‍্যাম রম, 90 হার্টজ স্ক্রিন 90 হার্টজ এবং টাইপ সি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মানে কি নেই। আর এটা ডিজাইনটার কথা বললেন না ভাই? ভাই ডিজাইন তো কি বলবো ভাই, 3 ক্যামেরা মানেই তো আচ্ছা, মানে 3 ক্যামেরার ডিজাইনটা আর কি, বাট ক্যামেরা হচ্ছে ডুয়াল ক্যামেরাটার মধ্যে। ওকে,
আচ্ছা যাই হোক এটার সাথে কিন্তু আমাদের স্টক কিন্তু আসলে খুবই সীমিত। ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওটি দেখতেছেন যদি ফোনটা নেওয়ার কথা চিন্তা করে থাকেন অবশ্যই আর্লি আসার চেষ্টা করবেন। 11,990 টাকার এই ফোনটার সাথে গিফট হিসেবে কি থাকবে? এই যে সেম গিফট আপনার এই যে টি-শার্ট থাকবে এবং থাকবে হচ্ছে এখান থেকে কুপন লটারি, কুপনে যে কোনো একটা নিশ্চিত গিফট পাবে এবং পাশাপাশি কিন্তু আমাদের এই যে গ্লাস প্রোটেক্টর এগুলো তো থাকবেই এবং চার্জার হেডফোন তো সাথেই দেওয়াই আছে। তো ভিউয়ার্স এতক্ষণ তো আমরা দেখলাম যে হচ্ছে টেকনোর যে নতুন যে ডিভাইসটা স্পার্ক 10C, এখন কিন্তু চলে যাব হচ্ছে স্পার্ক 10 সিরিজের আরও একটি দুর্দান্ত যেই ফোনটি যেটা এই মুহূর্তের মার্কেট কাঁপাচ্ছে যেই ডিভাইসটি সেটা হচ্ছে স্পার্ক 10 প্রো। তো ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আসলে স্টক কিন্তু আমাদের কাছে একেবারে নাই বললেই চলে। দ্যাটস ওয়াই হচ্ছে আমরা এই ডিভাইসটাতে আপনাদের খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই প্রোডাক্টটার সাথে আমরা এই মুহূর্তে গিফট কন্টিনিউ করতে পারতেছি না, কারণ এই প্রোডাক্টটার কোয়ান্টিটিই নাই। 2 সপ্তাহ পরে আমরা এই জাস্ট হাতে গোনা কয়েক পিস প্রোডাক্ট পাইছি। তো যাই হোক যারা ভিডিওটা দেখে আসে শুধুমাত্র তাদেরকে কয়েক পিস প্রোডাক্ট দিতে পারতেছি, বাট এই মুহূর্তে কোনো এটার সাথে কোনো গিফটের অফারটা আমরা দিতে পারতেছি না। কিছু দিয়ে দেন ভাই, কিছু ম্যান্ডেটরি গিফট দিয়ে দেন। ম্যান্ডেটরি যেমন ফোনটা ইউজ করার জন্য কভার গ্লাস যেসব লাগে সেগুলো তো দিয়ে দিব এবং এই নাফি ট্রেড সেন্টারের যে কুপন যে লটারিটা সেটা আমরা এটার সাথে দিয়ে দিব। এবার বলেন প্রাইস কেমন, কি কি কনফিগারেশন আছে? আচ্ছা যারা এই মুহূর্তে অনেকেই দেখেছেন 10 প্রো দেখেন না এমন কোনো আসলে পাবলিক মনে হয় না বাংলাদেশে নাই যে এই ডিভাইস সম্পর্কে জানে না। তারপরে আমি আপনাকে আবার একটু বলতেছি, তো এটি কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্ট। এটি হচ্ছে 8GB 128GB যেটার প্রাইস হচ্ছে 17,990 টাকা। 8GB 128GB 17,990 এবং 8GBর সাথে আরও 8GB র্যাম এক্সটেন্ড করা যায়, টোটাল 16GB। এবং এটাতে কিন্তু পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা এবং সাথে হচ্ছে 90 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট এবং সাথে কিন্তু হচ্ছে এটাতে অ্যান্ড্রয়েড 13 অপারেটিং সিস্টেম ব্যবহার করা। আর এটার সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে এইটার যে পিছনে যে স্ট্যাডি গ্লাস, এইটাতে যদি আপনি যদি এইভাবে স্কেচ করেন না, এইভাবে যদি স্কেচ করেন, দেখেন আমি কতগুলো স্কেচ কিন্তু এটার ভিতরে দিচ্ছি, আপনি জাস্ট এই যে হাত দিয়ে জাস্ট এইভাবে মোছা দিবেন। ওয়াও দারুণ একটা ব্যাপার কিন্তু এটা খুবই সুন্দর লাগে এটা। সো এই জিনিসটা কিন্তু এটার খুব মজার একটা ব্যাপার, দেখলে খুব ভালো লাগে এই বিষয়টা আমার। তো যার কারণে আমার নিজেরও মন চায় যে আসলে এই একটা ফোন কিনে দেখি ঈদের বোনাস পায় এটা কিনতে পারি। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে স্পার্ক 10 প্রো। তো দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 4128 যেটার প্রাইস হচ্ছে 15,690 টাকা এবং 8128 হচ্ছে 17,990 টাকা। আমি এই ফোনটার ব্যাপারে আপনাদেরকে স্পেশালি আমি বলবো যে আসার আগে এই ফোনটা আমাদের স্টকে আছে কিনা আপনারা জেনে আসবেন, কারণ এই প্রোডাক্টের কিন্তু আসলে স্টক কিন্তু অনেক দিন যাবতই আসলে নাই অবস্থার ভিতরে চলতেছে, কারণ যেই পরিমাণ আসলে কাস্টমারের ডিমান্ড সেই পরিমাণ আমরা প্রোডাক্টটা দিতে পারতেছি না। আর বর্তমানে তো আমি যতটুকু জানি যে 4128টা বর্তমানে আপাতত স্টকে নাই, 8128টা अवेलेबल আছে। अवेलेबल বলতে কয়েক পিস হাতে গোনা জাস্ট, যারা তারপরে চলে আসতে পারে কোম্পানি থেকে, কখন চলে আসবে বলা যায় না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে যারা দেখে ফোনটা নিতে চাচ্ছেন একটা কল করে আসবেন। ওকে, তো যাই হোক আমরা চলে যাব হচ্ছে নেক্সট যে মডেলটা রয়েছে টেকনো। ভাই এটা তো জানলাম, এটা কয়টা ভেরিয়েন্ট? দুইটা ভেরিয়েন্ট, 4GB 128GB এবং 8GB 128GB এবং দুটার মধ্যে কিন্তু র‍্যাম আরো বাড়ানো যাবে। আর এই ফোনগুলো এখান থেকে নিলে আপনারা ম্যান্ডেটরি গ্লাস প্রোটেক্টর আর এছাড়া ব্যাক কোয়ালিটি এই ধরনের নরমাল গিফটগুলো আপনারা পাবেন। বড় কোনো গিফট এই ফোনের সাথে আপাতত থাকছে না। হ্যাঁ আপাতত থাকছে না। তো এটা হচ্ছে এই দুইটা কালার কিন্তু পাওয়া যাবে যদি স্টক থাকে। তো আমরা দেখে নিব হচ্ছে নেক্সট যে মডেলটি রয়েছে টেকনোর স্পেশাল যে মডেল, সেটা হচ্ছে এই যে ক্যামন সিরিজের। টেকনো ক্যামনও কিন্তু শেষের পথে একেবারে। এই ডিভাইসটা যে এত পরিমাণ চলেছে বর্তমানে ভ্যালু ফর মানি, কারণ 6128 16,990 টাকায় 6128, পিছনে 48 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা এবং সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাথে এই ফোনটার যে ক্যামেরাটা যে দুর্দান্ত কিছু ছবি এটাতে তোলা আছে। যদি দেখেন আমাদের শপে যদি আসেন একবার, এটার ক্যামেরাটা দেখলে ভাই আপনার ফোন কিনতে ইচ্ছা করবে। এটার ক্যামেরার যে কোয়ালিটিটা, এটার ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা বোথ সাইডে এটার ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা দেওয়া আছে ক্যামন সিরিজে। এই হচ্ছে ক্যামন 19 নিউ, এটার দুইটি কালার কিন্তু আমাদের কাছে, এটারও স্টক কিন্তু ওই রকম আসলে অ্যাভেলেবেল নাই। তো রিকোয়েস্ট করবো যারা ফোনটি নেবেন অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আসবেন যে ভাইয়া স্টকটা কি অ্যাভেলেবেল আছে কিনা। তো এইটার সাথে আমরা গিফটটা দিচ্ছি কিছু গিফট, যেমন তার মধ্যে রয়েছে এই যে OnePlus এর ইয়ারবাডস
আপনারা জানেন এই ইয়ারবাডসটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি ইয়ারবাডস, এবং সাথে কিন্তু রয়েছে যে এখান থেকে স্মার্ট ওয়াচ, এবং এখানে যে কুপন লটারি, এবং সাথে কিন্তু রয়েছে এখান থেকে ব্যাগও কিন্তু আপনারা নিতে পারেন। এখান থেকে ব্যাগ পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, তারপর হচ্ছে ইয়ারবাডস পাবেন, এবং সাথে যে কুপনে কিন্তু 100% এখান থেকে যে পাওয়ার ব্যাংক রয়েছে, তারপর হচ্ছে ওরাইমোর ইয়ারবাডস রয়েছে, মানে অনেক কিছু কিন্তু আপনারা এখান থেকে গিফট থাকছে। তো ভাইয়া যেহেতু অনেক গিফট থাকছে, বাংলাদেশের তো অনেক জায়গায় তো টেকনো শোরুম আছে, যে কোনো শোরুমে কি অফারগুলো দেওয়া হয়? না, এই অফারটা হচ্ছে শুধুমাত্র এই ঢাকা বিডি ব্লগের ভিউয়ার্স যারা আছেন, যারা আমাদের এই সব থেকে প্রোডাক্টটা পারচেজ করবেন, শুধুমাত্র তাদের জন্য হচ্ছে এই অফারটি। এবং আমি আরেকটা যে কথা সেটা বলবো হচ্ছে কি, আপনাদের কিন্তু অবশ্যই এসে কিন্তু মেনশন করতে হবে যে ভাই আমি ঢাকা বিডি ব্লগের ইউটিউবের চ্যানেল দেখে ভিডিওটা দেখে আসেন, তা না হলে কিন্তু আসলে এই গিফটগুলো কিন্তু অন্য কোনো কাস্টমারদের জন্য। অনেক অফার থাকছে ভাইয়া, ঈদের মাত্র আর 3-4 দিন বাকি আছে, তো অনেকে চিন্তা করে ভাই এখন ঢাকা যাওয়ার সময় নাই, কুরিয়ারে নেব। হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবেন। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, যারা এই ঢাকা বিডি ব্লগসের মানে ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আরেকটা খুবই সুখবর, সেটা হচ্ছে আমাদের এই সব কিন্তু ঈদের পর দিন থেকে কিন্তু আপনারা খোলা থাকবে। ঈদের পর দিন, ঈদের দিন জাস্ট বন্ধ পাবেন, ঈদের পর দিন থেকে আমাদের এই শপটা খোলা পাবেন। যারা ঢাকার ভিতরে অনেকে ঈদের পরে দেখা যায় মার্কেট অফ থাকে, তারা যদি ফোনগুলো মানে কিনতে চান, আমাদের এই ভিডিও দেখে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তার মানে শুধুমাত্র ঈদের দিন ছাড়া বাকি প্রত্যেক দিনই খোলা থাকছে, আপনারা যখন সকাল 10টা থেকে রাত 10টা। আর যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নিলেও কিন্তু গিফটের অফারগুলো পাচ্ছেন। আচ্ছা, তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা টেকনোর আরো একটি স্পেশাল মডেল, সেটা হচ্ছে যে ব্যাটারি কিং যেটাকে বলা হয়, টেকনোর পোভা সিরিজ, দ্য গেমিং সিরিজ স্পেশালিস্ট টেকনো পোভা নিও 2, যেটা হচ্ছে 7000 mAh এর ব্যাটারি ডিভাইস। 7000 mAh এর ব্যাটারি এত ব্যাটারি লাগে ভাই একটা ফোনে? ভাই অবশ্যই লাগে, কারণ অনেকে আমরা আছি যারা আসলে দিনের পর দিন দেখা যায় আমরা ট্যুরের উপরে থাকি বা অনেক বিজি থাকি, যারা অনেক বেশি নেট ব্রাউজ করি এবং মানে অনেক গেম খেলি, তো তারা এইরকম একটা ডিভাইস খুঁজে থাকে যে যেই ফোনটা আমার 2 দিন 3 দিন অনায়াসে চার্জ ব্যাকআপ দিবে। তো তাদের জন্য হচ্ছে এই পোভা নিও 2টা, যেটা হচ্ছে 6128 ভেরিয়েন্ট, 7000 mAh এর ব্যাটারি, 90 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, এবং এটাতে কিন্তু রিভার্স চার্জিং ব্যবস্থা আছে। আপনি যদি চান অন্য একটা ফোনও চার্জ কিন্তু এটাতে দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর এই ডিভাইসটার প্রাইস কিন্তু হচ্ছে এখন মাত্র 16490 টাকায়। 16490 কত জিবি র‍্যাম? 6128 সাথে 7000 mAh এর ব্যাটারি, 7000 mAh এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি অফিসিয়াল একটা ফোন 16490 টাকা। এবং সাথে কিন্তু হচ্ছে দুইটি কালার ভেরিয়েন্ট কিন্তু পাওয়া যাচ্ছে, এবং 6 জিবি র‍্যাম এর সাথে আরো 5 জিবি কিন্তু র‍্যাম কিন্তু এক্সটেন্ড করতে পারবেন। গিফট হিসেবে কি কি থাকছে? গিফট হিসেবে কিছু দারুণ কিছু গিফট থাকবে, যেমন এই যে এখান থেকে OnePlus এর ইয়ারবাডস থাকবে, এবং স্মার্ট ওয়াচ থাকবে, সাথে হচ্ছে এই যে ব্যাগ থাকবে, তারপরে হচ্ছে কিন্তু এই যে কুপন লটারি 100% কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশ্চিত। এছাড়াও কিন্তু গ্লাস প্রোটেক্টর বা নরমাল যে ইয়ারফোন গুলো, এগুলো কি থাকে ভাই? এইগুলো আমাদের अवेलेबल, এইগুলো আসলে বলি না ভাই, মানে আসলে অনেকেই যে 8টা 10টা 15টা গিফটের আইটেম বইলা বাড়ায়, আসলে আমরা ওইগুলো এমনি দিয়ে দিই। আচ্ছা, তো ভিউয়ার্স, এরপরে কিন্তু আপনাদের জন্য আরো কিছু মডেল রয়েছে, সেটি হচ্ছে যে টেকনোর পোভা সিরিজের টেকনো পোভা 4। এটা কিন্তু স্টক কিন্তু আমাদের শেষের দিকে একেবারে। তো যারা পোভা সিরিজের ফোন কিনতে চাচ্ছেন, একটু ব্যাটারি ইমেজ বেশি এবং পাশাপাশি একটা হেভি রাফ ইউজের জন্য 8 জিবি র্যামের ভিতরে যদি কোনো ডিভাইস খুঁজে থাকেন, তাহলে আপনারা এই পোভা সিরিজের এই পোভা 4 কিন্তু আপনারা দেখতে পারেন, কারণ এটাতে 8 জিবি 128 জিবির পাশাপাশি 6000 mAh এর ব্যাটারি, এবং সাথে কিন্তু হেলিও G99 এর 6 ন্যানোমিটারের গেমিং যে প্রসেসর যেটি রয়েছে, এটাতে কিন্তু আপনারা সেই প্রসেসরটি পেয়ে যাবেন। এবং এইটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 21990 টাকা। এবং সাথে কিন্তু আমাদের এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কিন্তু কিছু স্পেশাল গিফটের আইটেম থাকবে, যেমন এই ডিভাইসের সাথে আপনারা OnePlus এর ইয়ারবাডস, পাশাপাশি হচ্ছে এই যে লেনোভোর নিক ব্যান্ড এবং স্মার্ট ওয়াচ, এবং সাথে হচ্ছে যে টি শার্ট, এবং সাথে কিন্তু এই যে ব্যাকপ্যাক, কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা নিশ্চিত থাকবে, মানে এই গিফটগুলো একবারে 100% শিওর এই পোভা 4 এর সাথে, এই ফোনের সাথে এগুলো প্রত্যেকটাই নিশ্চিত থাকছে। নিশ্চিত, এবং কুপন অফার থাকে। কুপন অফারে কিন্তু আপনারা 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা অ্যাকসেসরিজ পেয়ে যেতে পারেন, যেমন পাওয়ার ব্যাংক আছে, এখানে ওরাইমোর ইয়ারবাডস আছে, এছাড়াও আরো গিফট আছে, আপনারা যে কোনো একটা পেয়ে যাবেন। আচ্ছা, তো যাই হোক, এরপর হচ্ছে পোভা সিরিজের আরো একটি স্পেশাল ডিভাইস, যেটি হচ্ছে পোভা 4 প্রো, যেটা হচ্ছে R256, আমাদের এই মুহূর্তে টেকনোর ফ্ল্যাগশিপ ডিভাইস যেটাকে আমরা বলি, টেকনো পোভা 4 প্রো, যেটা হচ্ছে R256 এবং অ্যামোলেড ডিসপ্লে, সাথে 6000 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 26990 টাকা।
আর এই ফোনটার যদি লুকটা যদি দেখেন খুবই সুন্দর একটি লুকিং এর ডিভাইস, মানে যারা একটা ফ্ল্যাগশিপ টাইপের ডিভাইস খুঁজে থাকেন পোভা 4 প্রো আপনাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা। আচ্ছা এটা হচ্ছে 8256, যেটা প্রাইস হচ্ছে মাত্র 26,990 টাকা। ঠিক আগের এই পোভা সিরিজের সাথে যে গিফটগুলো দিয়েছি পোভা 4, সেম গিফটগুলো কিন্তু আপনারা এই পোভা 4 প্রোর সাথে পেয়ে যাবেন। যেমন এই যে আপনার লেনোভোর নিক ব্যান্ড, ইয়ারবাডস, তারপরে হচ্ছে আপনার এই টি শার্ট, তারপরে হচ্ছে এই যে ব্যাগ, তারপরে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ। 100% কিন্তু এটার সাথে নিশ্চিত কিন্তু আপনারা পেয়ে যাবেন পোভা 4 প্রোর সাথে। তো ভিউয়ার্স এরপরে কিন্তু রয়েছে আপনাদের জন্য টেকনোর একেবারে লো প্রাইস সেগমেন্টের কিছু ডিভাইস। তার মধ্যে হচ্ছে আমাদের যে টেকনোর যে নতুন যে ডিভাইসটি টেকনো পপ 7, যেটা কিন্তু হচ্ছে আপনার 2GB প্লাস 2GB টোটাল 4GB 64GB একটি ভেরিয়েন্টের ডিভাইস। টেকনো হচ্ছে পপ 7 এই মডেলটার নাম। আর এই মডেলটিতে কিন্তু দুটি কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন, এবং দুটি কালারে কিন্তু স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেটাতে ব্যবহার করা হচ্ছে 5000 মিলিএমএইচের ব্যাটারির পাশাপাশি 6.6 ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে, এবং তার ভিতরে সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা সেটা হচ্ছে 10,000 টাকার কম প্রাইজের ফোন আপনি 64GB স্টোরেজের একটি ডিভাইস, যেটা কিনা টেকনোর মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পক্ষ থেকে মানে ভাবা যায় 64GB স্টোরেজ সাথে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক, 5000 mAh ব্যাটারি মাত্র 9,690 টাকায়। এবং সাথে কিন্তু রয়েছে এই ডিভাইসটার সাথে স্পেশালি কিছু গিফট অফার। তার মধ্যে এই ডিভাইসটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন এটার সাথে পেয়ে যাবেন একটি লেনোভোর নিক ব্যান্ড, এবং পাশাপাশি পেয়ে যাবেন কিন্তু একটি খুবই সুন্দর একটি ব্যাকপ্যাক, এবং সাথে কিন্তু রয়েছে এখানে এটার সাথে কিন্তু গ্লাস প্রোটেক্টর মানে ব্যাক কভার, হেডফোন, এবং সাথে এই যে কুপন লটারি। নিশ্চিত কিন্তু এখান থেকে যে কোনো একটি গিফট কিন্তু আপনারা 100% পেয়ে যাবেন। লো বাজেটের একটা ফোনের সাথে একটা Lenovo নিক ব্যান্ড, এটাই কিন্তু অনেক বড় একটা গিফট। এছাড়াও কিন্তু আপনারা অ্যাকসেসরিজ অনেকগুলো পেয়ে যাচ্ছেন, সেইগুলো আপনার টোটালি 4 থেকে 5টা গিফট কিন্তু এটার সাথে 100% আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই পপ 7 এর সাথেও। আচ্ছা যাই হোক, তো এরপর হচ্ছে টেকনোর আরো একটি স্পেশাল মডেল টেকনোর যে স্পার্ক গো 2023। এই ফোনটাতে কিন্তু ঈদ ধামাকা অফার চলতেছে এই ফোনটার সাথে এই মুহূর্তে। এই ডিভাইসটাই কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 1000 টাকা ক্যাশব্যাক, যেটা রেগুলার প্রাইস 11,990 টাকা, সেখান থেকে 1000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিয়ে মাত্র 10,990 টাকায় 10,990 টাকায় 4GB র্যাম, 64GB রোম, এবং 4GB র্যামের সাথে আরও 3GB পর্যন্ত র্যাম এক্সটেন্ড করার সুবিধা, এবং সাথে কিন্তু রয়েছে পিছনে 13 মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা, এবং টাইপ সি চার্জিং পোর্ট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক, 6.5 ইঞ্চি এইচডি প্লাস স্ক্রিন, এবং 5000 মিলিএমএইচের ব্যাটারি মাত্র 10,990 টাকায়। এটা হচ্ছে ঈদ ক্যাম্পেইন অফার। আর এই ডিভাইসটার স্টক কিন্তু আমাদের কাছে একেবারেই কম। তো যারা বুঝতেছেন যে মানে 10,990 টাকার ফোনে 4GB 64 সাথে 3GB র্যাম এক্সটেন্ড করার সুবিধা, টোটাল 7GB 64GB, এটা কিন্তু আসলে টেকনো ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের পক্ষে কিন্তু পসিবল না। সেটা কিন্তু টেকনো আরও একবার প্রমাণ করে দিয়েছে। 10,990 টাকায় 4GB 64GB, এবং খুবই দুর্দান্ত দুইটি কালার কিন্তু আমাদের এই ডিভাইসটাতে পেয়ে যাবেন। এই যে একটি হচ্ছে ব্লু কালার, একটি ব্ল্যাক কালার, দুইটি কালারে কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে, কিন্তু স্টক কিন্তু খুবই সীমিত। এবং এই ডিভাইসটা যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন সেম এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি লেনোভোর নিক ব্যান্ড, এবং পাশাপাশি পেয়ে যাবেন কিন্তু এই যে আপনারা ব্যাকপ্যাক, এবং এটার সাথে আরেকটা স্পেশাল যে গিফট সেটা হচ্ছে এটার সাথে কিন্তু একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, যেটা কিনা একটি ওয়াটারপ্রুফ একটি স্মার্ট ওয়াচ এটার সাথে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু একটু কম স্মার্ট। হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এটার সাথে কিন্তু আপনারা কুপন লটারি কিন্তু 100% কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টেকনোর এই প্রত্যেকটা ডিভাইস পারচেস করলে। যাই হোক, এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, এটার প্রাইস কিন্তু এখন হচ্ছে মাত্র 10,990 টাকা। ওকে ভিউয়ার্স, এরপর হচ্ছে আমাদের টেকনোর আরও একটি স্পেশাল মডেল রয়েছে টেকনোর স্পার্ক 9T, যেটা আপনারা এর আগেও অনেকবার দেখেছেন আমাদের এই ভিডিওতে। স্পার্ক 9T যে ডিভাইসটি, যেটিতে কিন্তু হচ্ছে মানে ফর দ্য ফার্স্ট টাইম মানে 14,000 থেকে 15,000 টাকা প্রাইস সেগমেন্টের ফোনও 32 মেগাপিক্সেল ক্যামেরা, এবং সাথে ফ্রন্টের ডুয়েল ফ্ল্যাশ লাইট, এবং সাথে টাইপ সি চার্জিং পোর্ট, এবং ডিজাইনটা যদি দেখেন খুবই প্রিমিয়াম একটি ডিজাইন। মানে 14,000 টাকার ফোনও এইরকম ডিজাইন ভাবা যায়, মানে সবাই আসলে এই ডিজাইনকেই কপি করতেছে ভাই। মার্কেটে যত ব্র্যান্ড দেখি সবাই এই সেম ডিজাইন, মানে টেকনো দেখে সবাই শিখতেছে এখন। আমি এটাই বুঝি না ভাই, তোরা কি নিজেরা কি ডিজাইন কি তৈরি করতে পারোস না? মানে সবাই এটা থেকে ডিজাইন কেন কপি করা লাগবে, আমার মাথায় ধরে না। যাই হোক, তো এই হচ্ছে স্পার্ক 9T। এটার কিন্তু দুইটি কালার কিন্তু রয়েছে এই ফোনটার সাথে, একটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার।
আর এই ডিভাইসটার প্রাইস হচ্ছে এখন মাত্র 13,990 টাকা, 4GB র্যাম, 128GB রোম। এবং এই ফোনটা যদি আপনারা পারচেস করেন, আমাদের এই ভিডিওর স্পেশাল অফার আজকে থেকে এই ফোনটি যারা পারচেস করবে তাদের জন্য থাকবে হচ্ছে একটি OnePlus-এর ইয়ারবাডস, এবং সাথে এটার সাথে থাকবে হচ্ছে একটি ব্যাগ, এবং সাথে থাকবে হচ্ছে একটি স্মার্ট ওয়াচ, সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, একেবারে আমরা শেষ মুহূর্তে চলে আসছি ভিডিওর, তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিই। এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের ঠিক হাতের বাম পাশে আমাদের শপটি। আর এই শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর এই শপটিতে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন, আমার নাম আরিফুল ইসলাম, আপনারা জানেন অনেকেই, এবং সাথে যে পিয়াল ভাইয়া ওনাকেও পেয়ে যাবেন। আর এই শপটিতে সবসময় আপনারা টেকনোর একেবারে অফিসিয়াল প্রোডাক্টগুলোই পাবেন, এবং প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনারা 13 মান্থের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সফটওয়্যার আপডেটেড, এবং সাথে 7 দিনের কিন্তু একেবারে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।